আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন মাই শো আর আমি ইউনুস আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, এর আগে ভীষণ এম্পোরিয়ামের বিভিন্ন ধরনের প্রোডাক্টের রিভিউ আপনারা দেখেছেন। ভীষণ এম্পোরিয়াম বগাবাড়ি বাস স্ট্যান্ডে আবারও আমি চলে এসেছি। এখানে নতুন কিছু ফ্রিজের কালেকশন এসেছে। আপনারা যারা ফ্রিজ ক্রয় করতে চাচ্ছেন, তো আজকে এখানে থাকে এক্সক্লুসিভ কিছু ফ্রিজের মধ্য থেকে আপনাদেরকে একটা ফ্রিজ দেখাবো। ফ্রিজ হচ্ছে 305 লিটারের। ভিউয়ার্স, 305 লিটারের যে ফ্রিজের কালেকশনগুলো আছে এগুলো দেখে আমাকে হেল্প করবেন। আমি অর্ণব নন্দী, ভীষণ এম্পোরিয়াম বগাবাড়ি ব্রাঞ্চ থেকে বলছিলাম। ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ। অর্ণব ভাই, আমি দেখতে পাচ্ছি 305 লিটারে আপনারা বিভিন্ন কালারের কিছু ফ্রিজের কালেকশন রেখেছেন। একটু আমাদের ভিউয়ার্সদের একটা করে একটু দেখাবেন জি, আপনারা। আমাদের এখানে একটা খুবই আপডেট এবং খুবই নতুন একটা কালার আসছে 305 মডেলের। এই 305 মডেলের এই কালারটা খুবই একদম নতুন আসছে, ঠিক আছে। আমাদের যে 305 যে ফ্রিজটা হয়, এই ফ্রিজটা একদম টোটালি ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়, যেটা 5 মিনিট ডিলে টাইম দেওয়া থাকে। 5 মিনিট লাইন দেওয়ার 5 মিনিট পর আপনার কম্প্রেসরটা অন হবে, যেটা আপনার ইনভার্টার হওয়ার কারণে আপনার বিদ্যুৎ বিলটা খুবই সাশ্রয় করে, যেটা নর্মাল ফ্রিজ থেকে 40% পর্যন্ত সাশ্রয় নিয়ে আসে। আপনি যদি ভিতরের যে স্পেসটা যদি দেখান, হিউজ একটা স্পেস, কিন্তু আমাদের এই ফ্রিজটা কিন্তু 50-50, ঠিক আছে। আপনি 50 নর্মাল পাবেন, 50 ডিপ পাবেন। এটা হচ্ছে চেম্বারটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। আপনি ফ্রিজের স্পেসটা যদি দেখান, অনেক হিউজ একটা স্পেস। প্লাস আমাদের যে গ্লাস প্যানেলগুলো ব্যবহার করা হয় টোটালি স্পেস কুপ এবং আপনার টেম্পার্ড গ্লাস, যেটা আপনার কোন স্কেচ আমি চাবি দিয়ে দাগ দিয়ে দেখাচ্ছি, দেখেন আপনি কোনো স্কেচ আসবে না। আপনি যতদিন ব্যবহার করবেন সেম কালার থাকবে, কালারের কোনো ডিফারেন্স আসবে না। প্লাস আমাদের মিরর গ্লাসটা হওয়ার কারণে এটা খুবই ডাইনামিক এবং খুবই আনকমন একটা জিনিস, যেটা আপনি আদার্স কোথাও পাবেন না, ঠিক আছে। শুধু ভীষণই মার্কেটে নিয়ে আসছে, একদম খুবই আনকমন। আর আমাদের যে ডোর লকটা দেওয়া আছে, লকটা হিডেন করা, ডোরটা লক করতে পারবেন কিন্তু লকটা দেখা যাচ্ছে না। প্লাস আপনার মডেলটাতেও কোনো কাটা ছেঁড়া নাই। আপনাদের এই 305 লিটার এটার মডেল নম্বর কত? এটার মডেল নাম্বার হচ্ছে এই যে VIS 305 লিটার, নেটে সার্চ করলেই পেয়ে যাবেন, ঠিক আছে। হ্যাঁ, আমাদের যে ফ্রিজটা আছে, ফ্রিজটাতে গ্যাসটা ব্যবহার করা হয়েছে R600A এবং এটার কম্প্রেসারটা যেটা আছে হাই এফিসিয়েন্সি অটো রোলিং কম্প্রেসার, যেটা আপনি যে প্রোডাক্টটা রাখছেন সেই প্রোডাক্টটা অনুযায়ী ঠান্ডাটা হবে। আমাদের এখানে অতিরিক্ত বরফ আসবে না এবং বিদ্যুৎ বিলটাও খুব কম আসবে। আমাদের ফ্রিজটাতে 1/2 ইঞ্চি পরিমাণ বরফ আসবে এবং সাইডের বডিতে, যেটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনার বরফটা আসবে। আমরা ডক্টররা যে সাজেস্ট করে যে অতিরিক্ত বরফযুক্ত খাবার আপনার খাওয়াটা আপনার খাদ্যের গুণগত মান নষ্ট করে দেয়। আমাদের ফ্রিজে যদি খাবার রাখেন তাহলে আপনার খাবারের মান আপনার 90 দিন পর্যন্ত আপনার গুণগত মান ঠিক থাকবে যদি ডিপিং করেন। আর আপনি যদি নর্মালে খাবার রাখেন, সবজি অথবা আপনার রান্না করা তরকারি, সেক্ষেত্রে 7 দিন অনায়াসে থাকবে। আর আমাদের নরমাল চেম্বার আমরা কি পাচ্ছি এখানে? নর্মাল চেম্বারে আপনি পাচ্ছেন এখানে ডিম রাখার রেক আছে, ঠিক আছে। এইখানে ডিম রাখার রেক 3টা আছে, এখানে আরেকটা আছে। আপনি চাইলে ডিম রাখার ডিম যদি না রাখতে চান, সেখানে অন্য কিছু রাখতে পারবেন, ওই সিস্টেমই দেওয়া হয়েছে রেকগুলো। প্লাস হচ্ছে একটা বরফ রাখার ট্রে পাচ্ছেন। আর আপনার আমাদের এখানে একটা এক্সট্রাঅর্ডিনারি ফিচারও আছে ফ্রিজটাতে, আমি যদি দেখাই, এখানে একটা সোয়ারেজ লাইন আছে। আমাদের ফ্রিজগুলো যখন লাইন দেই তখন কিন্তু বিন্দু বিন্দু পানি আসে, সেই পানিগুলো যাওয়ার কিন্তু ফ্রিজের ভিতরে রাস্তা নাই। আমাদের এইখানে সোয়ারেজ লাইন করে দেওয়া আছে। এটা আপনি 15 থেকে 30 দিন পর পর একটু পাম্পিং করে দিবেন, তাহলে আপনার পানিটা নিচে ট্রেতে চলে যাবে এবং কম্প্রেসার হিটে এটা বাষ্পায়িত হয়ে যাবে পানিটা, আপনার বারবার পরিষ্কার করার ঝামেলা নাই। প্লাস আমাদের যে ফ্রিজের যে গ্যাস কিটগুলো ব্যবহার করা হয়েছে, এই গ্যাস কিটগুলো হচ্ছে টোটালি অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাস কিট, যেটাতে কোনো ব্যাকটেরিয়া ফাঙ্গাস হবে না। প্লাস আপনি রিইউজ করতে পারবেন, খুলতে পারবেন, খুলে আবার ওয়াশ করে লাগাই দিতে পারতেছেন, যেটা রিইউজ করা যাচ্ছে। থার্মোস্টারের সাথে কি একটা লাইট আছে মনে হচ্ছে? হ্যাঁ, থার্মোস্টারের সাথে তো নর্মাল চেম্বারে আপনি লাইট পেয়ে যাচ্ছেন। এখানে একটা লাইট আছে থার্মোস্টারের পাশে, ঠিক আছে। প্লাস হচ্ছে আপনার ডিপ চেম্বারটা যে আছে, অনেক ফ্রিজ আছে আপনার ডোরটা ব্যবহার করা যায় না, ডোরটা খালি থাকে। আমরা ডোরে 2টা করে ডালাও দিয়ে দিয়েছি, যেটাতে আপনি প্রোডাক্ট রাখতে পারবেন, দুধ বা কোমল পানীয় জাতীয় কোনো কিছু রেখে খেতে পারবেন। আর আমাদের যে ফ্রিজের কম্প্রেসারটা আছে, কম্প্রেসারের উপর আমরা 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। 10 বছর ওয়ারেন্টি প্লাস আদার্স পার্টস দিচ্ছি হচ্ছে 4 বছর। আপনি এই ওয়ারেন্টিকালীন পিরিয়ডে যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে জানালে আপনার টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে। এটা বাংলাদেশের যে কোনো জায়গায়। আমাদের ফ্রিজটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি
দিতে পারবো। প্লাস হচ্ছে আমাদের যে কম্প্রেসারের পাশাপাশি যে কনডেন্সারটা ব্যবহার করেছে 100% কপার কনডেন্সার। প্লাস আমাদের যে আপনি একটা ফ্রিজে প্রোডাক্ট রাখবেন, রাখার পর খাবারটা রাখছেন, রাখার পর খাবারের মানটা কে ধরে রাখবে, এটার প্লাস্টিকটা আমরা হচ্ছে RFL এর সিস্টার কনসার্ন, ঠিক আছে। এই প্লাস্টিক নিয়ে আমরা কখনো আপনার গুণগত মানে কমতে দিই না। আর এই প্লাস্টিকটা হচ্ছে 100% ফুড গ্রেড প্লাস্টিক, যার কারণে আপনার খাবারে কোনো গন্ধ আসবে না, একদম ন্যাচারাল স্বাদটাই বজায় থাকবে। আর আমাদের ফ্রিজের সাথে যে স্ট্যান্ডটা দেওয়া হয়, এই স্ট্যান্ডটাও একদম ফিক্সড করে দেওয়া। আপনি এই পাশের ফ্রিজটাতে যদি দেখান, একদম ফিক্সড করে দেওয়া। এই ফ্রিজটা আপনি পড়ে যাওয়ারও সম্ভাবনা স্ট্যান্ডের উপর থেকে, একদম ফিক্সড করা ডিজাইন। তাহলে আপনার 305-এর মধ্যে আমার এখানে কালার আছে কয়টা? কালার আছে আপনার 3-4টা কালার হবে। যেমন এটা একটা কালার, এখানটার পাশে আরেকটা কালার আছে নন মিরর কালার। এখানে যদি দেখাই, এখানে আরেকটা কালার আছে, ঠিক আছে। এই যে এইটাতে আরেকটা কালার আছে, ঠিক আছে। অরুণ ভাই, এই যে 305 লিটারের যে ফ্রিজগুলো আছে, এগুলোর প্রাইস কত চলে এখন? আমাদের যে 305 লিটার ফ্রিজ মিরর কালার যেটা আছে, যে এই ডাইনামিক ডিজাইনের যে মিরর কালার, এটার প্রাইস হচ্ছে 45,800। আর নন মিরর কালার যেটা আছে, এটার প্রাইস হচ্ছে 44,800, ঠিক আছে। নন মিররের মধ্যে বর্তমানে এই দুইটা কালার আছে অ্যাভেলেবেল, আর মিররের মধ্যে এই কালারটা আছে, তারপরে এই কালারটা আছে। এগুলো 45,800 করে পড়বে। প্লাস আপনি ক্যাশে নিলে আপনি 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই। ইএমআই সুবিধা বা কিস্তির সুবিধা আছে কিনা? ইএমআই সুবিধাও আছে। যদি কিস্তিতে নেন তাহলে এটা হায়ার পারচেজে নিতে হবে, সেক্ষেত্রে আপনার 5% অ্যাড হবে। 5% অ্যাড হবে। অরুণ ভাই, আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলবেন। আচ্ছা, আপনারা আজকে নতুন কিছু কালেকশন দেখলেন। এর আগেও আপনারা এই পেজে ভিডিওর মাধ্যমে আপনারা আরও কিছু কালেকশন দেখেছিলেন। যদি ফ্রিজ ফিজিক্যালি দেখতে চান, আমাদের শোরুমে দাওয়াত রইল। শোরুমে আসবেন, দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে। অরুণ ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু আমাদের ভিউয়ার্সদের বলে দেবেন। আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভীষণ এম্পোরিয়াম, বগাবাড়ি। আপনার সৃষ্টি স্কুলের বিপরীতেই বগাবাড়ি বাস স্ট্যান্ডেই লোকেটেডটা, যেটা উত্তরা ব্যাংকের নিচে। আর এটা হচ্ছে আশুলিয়া থানায় পড়ছে। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, ভীষণ এম্পোরিয়ামের বরাবরের মতো আপনারাও আজকেও কিছু ফ্রিজের কালেকশন দেখলেন। এখানে 305 লিটারের আপনার এই যে এটা হচ্ছে মিরর, এবং এখানে নন মিরর যে ফ্রিজের কালেকশনগুলো দেখলেন, এগুলো যদি আপনারা নিতে চান তাহলে সরাসরি চলে আসতে পারেন ভীষণ এম্পোরিয়াম, বগবাড়ি বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আমি ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে ফুল অ্যাড্রেসটা দিয়ে রাখবো। আপনারা যদি ইলেকট্রনিক্স যে কোনো আইটেম ক্রয় করতে চান তাহলে ভীষণ এম্পোরিয়ামে চলে আসতে পারেন। ভীষণ এম্পোরিয়ামে এসে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি পারচেস করতে পারেন। এই ছিল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।